হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর যে নিউ সিলেবাসে সেমিস্টার 3তে প্রথম যে শর্ট স্টোরিটা রয়েছে দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি, যেটা রাস্কিন বন্ডের লেখা। তো তারই বাংলা অনুবাদ নিয়ে আমরা আলোচনা করব এবং সেই সঙ্গে প্রতিটি লাইনের গ্রামাটিক্যাল অ্যাসপেক্ট আমরা কিন্তু বুঝে নেব। তো আজকে আমাদের পর্ব 2, এর আগে আমরা কিন্তু পর্ব 1-এ বেশ কিছুটা অংশ আলোচনা করেছিলাম নাইট ট্রেন অ্যাট দেওলির। তো আজকে কিছুটা অংশ তোমাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। তো আজকে যেখান থেকে শুরু করব একেবারে সরাসরি চলে যাচ্ছি। বাট হোয়েন আই রিচড দেহরা, কিন্তু যখন আমি দেহরাতে পৌঁছালাম, মানে যখন ন্যারেটর দেহরাদুনে পৌঁছালেন, দ্য ইনসিডেন্ট মানে ঘটনাটা, বিকেম ব্লাড মানে কি, বিকেম মানে হয়ে পড়েছিল বা হয়ে উঠেছিল, ব্লাড মানে অস্পষ্ট, অ্যান্ড ডিস্টেন্ট শব্দের অর্থ হচ্ছে ক্ষীণ বা ঘটনাটা দূরে চলে গিয়েছিল, এটা আমরা বলতে পারি। তাহলে বাট হোয়েন আই রিচড, যখন আমরা পৌঁছেছিলাম দেহরা অর্থাৎ দেরাদুনে পৌঁছেছিলাম, তা ইনসিডেন্ট মানে ঘটনাটা, বিকেম ব্লাড, বিকেম মানে হয়ে পড়েছিল, ব্লাড মানে কি, ব্লাড শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট, অ্যান্ড ডিস্ট্যান্ট শব্দের অর্থ হচ্ছে ক্ষীণ হয়ে পড়েছিল বা দূরে সরে গিয়েছিল। ফর দেয়ার ওয়ার আদার থিংস টু অকুপাই মাই মাইন্ড, ফর যেহেতু বা কারণ, দেয়ার ওয়ার আদার থিংস সেখানে অন্যান্য জিনিসগুলো ছিল, টু অকুপাই মাই মাইন্ড আমার মনটাকে দখল করার জন্য। অকুপাই শব্দের অর্থ কি, দখল করা, ঠিক আছে। মাই মাইন্ড আমার মনটা কি। তো আমরা এখানে দেখলাম প্রথমেই যে হোয়েন আই রিচ দেহরা, এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সের ইউজ করা হয়েছে, সাবজেক্টের পরে মেন ভার্বের পাস্ট ফর্ম। ওকে, তাহলে আমরা কি দেখলাম যে বাট হোয়েন আই রিচ দেহরা, যখন আমি দেহরাদুনে পৌঁছালাম, দ্য ইনসিডেন্ট বিকেম ব্লাড অ্যান্ড ডিস্ট্যান্ট, অর্থাৎ এই ঘটনাটা আমার কাছে অস্পষ্ট এবং ক্ষীণ হয়ে গেল। ফর কারণ, দেয়ার ওয়ার আদার থিংস সেখানে অন্যান্য জিনিসগুলো ছিল, টু অকুপাই মাই মাইন্ড আমার মনটাকে দখল করার জন্য। ইট ওয়াজ অনলি এটা ছিল তখন, হোয়েন যখন, আই ওয়াজ মেকিং দ্য রিটার্ন জার্নি আমি ফিরে আসছিলাম, আই ওয়াজ মেকিং দ্য রিটার্ন জার্নি, এখানে দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ইউজ আছে, আই সাবজেক্ট, তারপরে ওয়াজ বা ওয়ারের যে কোনো একটা রয়েছে, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ রয়েছে। তাহলে ইট ওয়াজ অনলি এটা ছিল তখন, হোয়েন যখন, আই ওয়াজ মেকিং দ্য রিটার্ন জার্নি আমি ফিরে আসছিলাম, 2 months লেটার মানে কি 2 মাস পরে, দ্যাট আই রিমেম্বার দ্য গার্ল যখন আমার মেয়েটিকে মনে পড়েছিল, দ্যাট আই রিমেম্বার্ড এখানে সাবজেক্টের পরে মেন ভার্বের পাস্ট ফর্ম রয়েছে, দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্স, দ্যাট আই রিমেম্বার দ্য গার্ল যখন আমার মেয়েটিকে মনে পড়েছিল। তাহলে ইট ওয়াজ অনলি হোয়েন এটা ছিল তখন, হোয়েন মানে যখন, আই ওয়াজ মেকিং দ্য রিটার্ন জার্নি আমি ফিরে আসছিলাম, 2 months লেটার 2 মাস পরে, আই অ্যাট দ্যাট আই রিমেম্বার্ড যখন আমার মনে পড়েছিল দ্য গার্ল সেই মেয়েটির কথা। ওকে, তারপরে কি বলা হচ্ছে দেখো, আই ওয়াজ লুকিং আউট ফর হার অ্যাজ দ্য ট্রেন ড্রিউ ইনটু দ্য স্টেশন, আই ওয়াজ লুকিং আউট ফর হার মানে কি, আমি তাকে খোঁজাখুঁজি করছিলাম, অ্যাজ দ্য ট্রেন ড্রিউ ইনটু দ্য স্টেশন যখন ট্রেনটা কোথায় প্রবেশ করেছিল, স্টেশনে আস্তে আস্তে প্রবেশ করেছিল। তাহলে কি বলছে, আই ওয়াজ লুকিং আউট, এখানে লুকিং আউট মানে হচ্ছে অন্বেষণ করা বা সার্চিং আমরা বলতে পারি। তাহলে এখানেও দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ইউজ রয়েছে, সাবজেক্টের পরে ওয়াজ বায়ারের যে কোনো একটা, তারপর মেন ভার্বের সঙ্গে দেখো আইএনজি যোগ রয়েছে। তাহলে আই ওয়াজ লুকিং আউট ফর হার আমি তাকে খুঁজছিলাম, অ্যাজ দ্য ট্রেন ড্রিউ ইনটু দ্য স্টেশন অর্থাৎ যখন ট্রেনটা স্টেশনে প্রবেশ করেছিল, ঠিক আছে। অ্যান্ড আই ফেল্ট আমি অনুভব করেছিলাম, অ্যান আনএক্সপেক্টেড একটা অপ্রত্যাশিত, তাহলে এক্সপেক্টেড মানে প্রত্যাশিত, তার বিপরীত ওয়ার্ড হচ্ছে আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত। আই ফেল্ট দেখো সাবজেক্টের পরে মেন ভার্বের পাস্ট ফর্ম মানে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, এই লাইনটা আছে। আই ফেল্ট আমি অনুভব করেছিলাম, অ্যান আনএক্সপেক্টেড একটা অপ্রত্যাশিত, থ্রিল মানে কি, থ্রিল মানে আমরা রোমাঞ্চ বলতে পারি বা উত্তেজনা বলতে পারি। হোয়েন আই স হার যখন আমি তাকে দেখেছিলাম বা তাকে দেখতে পেয়েছিলাম, ওয়াকিং আপ দ্য প্ল্যাটফর্ম সে প্ল্যাটফর্মের দিকে হেঁটে আসছে, তখন আমার মধ্যে যেন একটা অপ্রত্যাশিত উত্তেজনা, একটা অপ্রত্যাশিত রোমাঞ্চ যেন কি হয়েছিল, আমি অনুভব করেছিলাম বা আমার মধ্যে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তাহলে এটাই বলা হয়েছে এখানে যে আই ওয়াজ লুকিং আউট ফর হার অ্যাজ দ্য ট্রেন ডিউ ইনটু দ্য স্টেশন অর্থাৎ ট্রেনটা যখন স্টেশনে ঢুকলো আমি তাকে খুঁজতেছিলাম, অ্যান্ড আই ফেল অ্যান আনএক্সপেক্টেড থ্রিল এবং আমি একটা অপ্রত্যাশিত উত্তেজনা, আমি একটা অপ্রত্যাশিত রোমাঞ্চ অনুভব করেছিলাম, হোয়েন আই স হার ওয়াকিং আপ দ্য প্ল্যাটফর্ম যখন আমি তাকে প্ল্যাটফর্মের দিকে হেঁটে আসতে দেখেছিলাম। আই স্প্র্যাং অফ আমি লাফিয়ে নেমেছিলাম, দ্য ফুটবোর্ড মানে কি ট্রেনের যে পাদানি তাকে আমরা বলবো ফুটবোর্ড, আমি ফুটবোর্ডে স্প্র্যাং অফ মানে কি লাফ দিয়ে নেমেছিলাম। আচ্ছা, স্প্রিং অফ হচ্ছে এর প্রেজেন্ট ফর্ম, এখানে সাবজেক্টের পরে মেন ভার্বের পাস্ট ফর্ম আছে স্প্র্যাং অফ, এটাও পাস্ট ইনডিফিনাইট টেন্স। ওকে, আই স্প্র্যাং অফ আমি লাফ দিয়ে নেমেছিলাম দ্য ফুটবোর্ড মানে পাদানিতে, অ্যান্ড ওয়েভ টু হার এবং তার দিকে
হাত নেড়ে ইশারা করেছিলাম, অ্যান্ড ওয়েভ টু হার, তার দিকে হাত নেড়ে ইশারা করেছিলাম। ওকে, তারপরে কি বলা হচ্ছে দেখো, হোয়েন সি স মি, যখন সে আমাকে দেখলো, সি স্মাইল্ড, সে একটা মৃদু হাসলো। মানে বুঝতেই পারছো ব্যাপারটা জমে কিন্তু ক্ষীর একেবারে। হোয়েন সি স মি, যখন সে আমাকে দেখলো, মানে মেয়েটি যখন ন্যারেটরকে দেখলো, সি স্মাইল্ড, সে মৃদু হাসলো। সি ওয়াজ প্লিজড, সে আনন্দিত হয়েছিল। দ্যাট আই রিমেম্বার্ড হার, কারণ আমি তাকে মনে রেখেছি। তাহলে সি ওয়াজ প্লিজ দ্যাট, সে আনন্দিত হয়েছিল এই কারণে যে আই রিমেম্বার হার, আমি তাকে মনে রেখেছি। আই ওয়াজ প্লিজ দ্যাট সি রিমেম্বার্ড মি, আমিও আনন্দিত হয়েছিলাম যে সি রিমেম্বার্ড মি, অর্থাৎ সে আমাকে মনে রেখেছে। উই ওয়ার বোথ প্লিজ, আমরা দুজনেই খুব আনন্দিত হয়েছিলাম, খুব খুশি হয়েছিলাম। আর ইট ওয়াজ অলমোস্ট লাইক আ মিটিং অফ ওল্ড ফ্রেন্ডস, এবং এটা যেন পুরাতন বন্ধুদের একটা সাক্ষাৎ ছিল। ইট ওয়াজ অলমোস্ট লাইক, এটা ছিল মিটিং অফ ওল্ড ফ্রেন্ডস, যেন পুরাতন বন্ধুদের সাক্ষাতের মতো। তারপরে কি বলা হচ্ছে দেখো, সি ডিড নট গো ডাউন দ্য লেন্থ অফ দ্য ট্রেন সেলিং বাস্কেট, সি ডিড নট গো ডাউন দ্য লেন্থ অফ দ্য ট্রেন, সে ট্রেন বরাবর বা পুরো ট্রেন জুড়ে, ঠিক আছে, সেলিং বাস্কেট মানে কি ঝুড়ি বিক্রি করেনি। তাহলে সে ডিড নট গো ডাউন দ্য লেন্থ অফ দ্য ট্রেন, অর্থাৎ সে পুরো ট্রেন বরাবর যায়নি। সেলিং বাস্কেট মানে কি ঝুড়ি বিক্রি করার জন্য, মানে সে পুরো ট্রেন জুড়ে ঝুড়ি বিক্রি করেনি। বাট কেম স্ট্রেট টু দ্য টি স্টল, কিন্তু সরাসরি সে চায়ের দোকানে এসেছিল। হার ডার্ক আইজ, তার ঘন কালো চোখ, ওয়ার সাডেনলি মানে হঠাৎ করে, ফিল্ড মানে ভরে উঠেছিল, উইথ লাইট মানে কি আলোতে। তাহলে তার গাঢ় যে চোখগুলো ছিল, চক্ষুদ্বয়, ওয়ার সাডেনলি মানে হঠাৎ করে, ফিল্ড মানে ভরে উঠেছিল, উইথ লাইট আলোতে। উই সেড নাথিং ফর সাম টাইম, বলছে উই সেড নাথিং, আমরা কিছুই বলিনি, ফর সাম টাইম মানে কি কিছু সময়। উই সেড নাথিং ফর সাম টাইম মানে আমরা কিছুক্ষণের জন্য কিছুই বলিনি। উই সেড নাথিং, আমরা কোনো কিছুই বলিনি, ফর সাম টাইম কিছুক্ষণের জন্য। বাট উই কুড নট হ্যাভ বিন মোর এলোকোয়েন্ট, কিন্তু আমরা খুব একটা বাকপটু হতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও যেন আমাদের মধ্যে অনেক কথা হয়ে গিয়েছিল। এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করো। উই সেড নাথিং ফর সাম টাইম, আমরা বেশ কিছু সময় নিশ্চুপ ছিলাম। বাট উই কুড নট হ্যাভ বিন মোর এলোকোয়েন্ট, এলোকোয়েন্ট শব্দের অর্থ হচ্ছে বাকপটু, কথা বলা। বাট উই কুড নট হ্যাভ বিন মোর এলোকোয়েন্ট, আমরা অতটা বাকপটুও হইনি, মানে কোনো কথাও সেরকমভাবে বলিনি, কিন্তু তা সত্ত্বেও আমাদের মধ্যে যেন অনেক কিছু কথা হয়ে গিয়েছিল। মানে ব্যাপারটা সেরকম, চোখে চোখে এত কথা মুখে কেন বলো না। তো সেই ন্যারেটরের মধ্যে এবং মেয়েটির মধ্যে যেন তাদের যখন দেখা হলো, মুখে না বলেও চোখে চোখে যেন অনেক কথা হয়ে গেল, যে কথার বর্ণনা কিন্তু করা খুবই অসম্ভব ব্যাপার। ওকে, তাহলে উই সেড নাথিং ফর সাম টাইম, আমরা বেশ কিছুক্ষণ নিশ্চুপ ছিলাম। বাট উই কুড নট হ্যাভ বিন মোর এলোকোয়েন্ট, আমরা অতটা বাকপটুও হইনি। এখানে আরেকটা সেন্স লুকিয়ে রয়েছে, কিন্তু আমাদের মধ্যে অনেক কথাই হয়ে গিয়েছিল। বলে না চোখে চোখে কত কথা, মানে চোখে চোখেই কথা হয়ে যাচ্ছে। তারপর কি বলছে দেখো, আই ফেল্ড, আমি অনুভব করেছিলাম, দ্য ইম্পালস টু পুট হার অন দ্য ট্রেন দেয়ার, অর্থাৎ কি বলছে, আই ফেল্ড, আমি অনুভব করেছিলাম, দ্য ইম্পালস, ইম্পালস শব্দের অর্থ কি, আমি এখানে ইচ্ছা বলতে পারি। তাহলে আই ফেল্ড দ্য ইম্পালস, আমার মধ্যে তীব্র ইচ্ছা হয়েছিল, টু পুট হার অন দ্য ট্রেন দেয়ার, অর্থাৎ তাকে ট্রেনে তুলে নেওয়ার ইচ্ছে হয়েছিল। অ্যান্ড দেন টেক হার অ্যাওয়ে উইথ মি, এবং তারপর আমার সঙ্গে নিয়ে যাওয়ার ইচ্ছে হয়েছিল। ঠিক আছে, তাহলে ন্যারেটর বলছেন যে আই ফেল দ্য ইম্পালস, আমার মধ্যে তীব্র ইচ্ছা হয়েছিল। এখানে ইম্পালস মানে উইশ, আমরা বলতে পারি ইচ্ছে। আই ফেল দ্য ইম্পালস, আমার মধ্যে তীব্র ইচ্ছা হয়েছিল, টু পুট হার অন দ্য ট্রেন দেয়ার, তাকে সেখানে ট্রেনের মধ্যে তুলে নিই। অ্যান্ড টেক হার অ্যাওয়ে উইথ মি, তাকে আমার সঙ্গে নিয়ে চলে যাই। আই কুড নট বিয়ার, আমি সহ্য করতে পারবো না, দ্য থট অফ হ্যাভিং টু ওয়াচ হার রিসিড ইন টু দ্য ডিস্টেন্স অফ দেউলি স্টেশন, অর্থাৎ তাকে দেউলি স্টেশনের সেই দূরে ছেড়ে দেওয়ার কথা আমি ভাবতেও পারি না, বা তাকে এখানে ছেড়ে যেতে পারবো না। আই কুড নট বিয়ার দ্য থট অফ হ্যাভিং টু ওয়াচ হার রিসিড ইন টু দ্য ডিস্টেন্স অফ দেউলি স্টেশন, অর্থাৎ আমি তাকে দেউলি স্টেশনের দূরবর্তী প্রান্তে ছেড়ে দিয়ে যেতে পারবো না। ন্যারেটরের কথা বলছেন। আই টুক দ্য বাস্কেট ফ্রম হার হ্যান্ড, আমি তার হাত থেকে ঝুড়িগুলো নিয়ে নিলাম। অ্যান্ড পুট দেম ডাউন অন দ্য গ্রাউন্ড, এবং সেগুলোকে মেঝের উপর বা মাটির উপর রেখে দিলাম। সি পুট আউট হার হ্যান্ড, সে তার হাতটা, এখানে পুট আউট মানে অ্যাকচুয়ালি নেভানো, কিন্তু এখানে পুট আউট মানে হচ্ছে এক্সটেন্ড, প্রসারিত করা। সি পুট আউট হার হ্যান্ড, সে তার হাতটা কী করেছিল, প্রসারিত করেছিল, ফর ওয়ান অফ দেম মানে একটা ঝুড়ি নেওয়ার জন্য। বাট আই কট হার হ্যান্ড, আমি তার হাতটা ধরলাম। অ্যান্ড হেল্ড ইট, সেটাকে ধরেই রাখলাম। আই হ্যাভ টু গো টু দেউলি, আমাকে দেউলি যেতে হবে। আই সেড, আমি বলেছিলাম। তাহলে কে বলেছিলেন? গল্পের কথক ন্যারেটর বলেছিলেন আই হ্যাভ টু গো টু দেউলি। আচ্ছা, আই হ্যাভ টু কখন ইউজ করা হয়?
যখন বর্তমানকালে কিছু বাধ্যবাধকতা বোঝায়, ঠিক আছে, আই হ্যাভ টু গো টু স্কুল, আমাকে স্কুলে যেতেই হবে, আই হ্যাভ টু প্লে, আমাকে খেলতেই হবে, আই হ্যাভ টু রাইট, ঠিক আছে, আমাকে লিখতেই হবে, আই হ্যাভ টু সলভ দ্য হোম টাস্ক, আমাকে হোম টাস্কগুলো সলভ করতেই হবে, নাহলে কিন্তু শিক্ষক মহাশয় কী করবেন, পেদাবেন, বা আমরা যাই বলতে পারি মারধর করবেন, শাস্তি দেবেন। তাহলে আই হ্যাভ টু যখন প্রেজেন্ট মানে বর্তমানকালে যখন বাধ্যবাধকতা বোঝায় তখন আমরা আই হ্যাভ টু ব্যবহার করি। তাহলে আই হ্যাভ টু গো টু দিল্লি, আমাকে দিল্লি যেতে হবে, আই সেড, আমি বলেছিলাম, সে নোডেড, সে মাথা নেড়েছিল, নোডেড মানে হচ্ছে সম্মতি জানিয়ে মাথা নাড়া, সে নোডেড, সে মাথা নেড়েছিল, আই ডু নট হ্যাভ টু গো এনিওয়্যার, আমাকে কোথাও যেতে হবে না। তাহলে মেয়েটি কি বলছে, যে আমাকে কিন্তু কোথাও যেতে হবে না। দ্য গার্ড ব্লিউ হুইসেল ফর দ্য ট্রেন টু লিভ, অর্থাৎ গার্ড কী করেছিলেন, ট্রেন ছাড়ার যে বাঁশি সেটা বাজিয়ে দিয়েছিলেন। দ্য গার্ড ব্লিউ, দেখো ব্লো মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তার পাস্ট ফর্ম আছে ব্লিউ, ব্লো মানে বাজানো, তাহলে সেই ব্লো ব্লিউ ব্লোন, তাহলে দ্য গার্ড ব্লিউ হিজ হুইসেল ফর দ্য ট্রেন, এটা কোন টেন্সে আছে, ফার্স্ট ইনডিফিনাইট টেন্সে আছে। তাহলে দ্য গার্ড ব্লিউ হিজ হুইসেল ফর দ্য ট্রেন টু লিভ, অর্থাৎ ট্রেন ছাড়ার বাঁশিটা গার্ড বাজিয়ে দিয়েছিলেন। অ্যান্ড হাউ আই হেটেড দ্য গার্ড ফর ডুইং দ্যাট, এবং এই কারণে গার্ডের প্রতি আমার ভীষণ কী হয়েছিল, ঘৃণা হয়েছিল। মানে একটা রোমান্টিক সিন চলছে, কার সঙ্গে, ন্যারেটরের সঙ্গে, আমাদের যে মেয়েটির কথা বলা হয়েছে, সেই মুহূর্তে গার্ড কী করলো, বাঁশি বাজিয়ে দিল ট্রেন ছাড়ার, মানে ট্রেনটা এবার ছেড়ে যাবে, সেই জন্য ন্যারেটরের কী হয়েছিল, হাউ আই হেটেড দ্য গার্ড ফর ডুইং দ্যাট, আমার কিন্তু গার্ডের জন্য ভীষণ কী হয়েছিল, ঘৃণা হয়েছিল, রাগ হয়েছিল। ওকে, একটা রোমান্টিক সিন চলতিছে, সেই মুহূর্তে হঠাৎ করে ফোন বেজে গেল, হঠাৎ করে কলিং বেল বেজে গেল, এরকম যে ব্যাপারটা। আশা করি তোমরা ম্যাচুরি এসেছে, তোমাদের মধ্যে যথেষ্ট ম্যাচিওর হয়েছো, সেই কারণেই জাস্ট বললাম উদাহরণটা। তো চলো, আই উইল কাম এগেন, আমি আবার আসবো, আই সেড, আমি বললাম, ঠিক আছে, উইল ইউ বি হিয়ার, তুমি কি এখানে থাকবে, ঠিক আছে। তো এই কথাগুলো আমি এই কারণে বলতেছি যাতে ইন্টারেস্টটা থাকে, ঠিক আছে, কারণ পড়াতে কিন্তু ইন্টারেস্ট থাকা সব থেকে বেশি জরুরি, ঠিক আছে। তোমরা 12-এ পড়ো প্রত্যেকে, অবশ্যই তোমাদের মধ্যে যথেষ্ট ম্যাচুরিটি হয়েছে, ঠিক আছে, কথাগুলো কিন্তু খারাপ সেন্সে নেবে না। আই উইল কাম এগেন, আমি আবার আসবো, আই সেড, আমি বলেছিলাম, উইল ইউ বি হিয়ার, তুমি কি এখানে থাকবে, মেয়েটিকে ন্যারেটর বলছে, আমি কিন্তু আবার আসবো, তুমি এখানে থাকবে তো, এরকম বলছে। সে নোডেড এগেন, সে আবার মাথা নেড়ে সম্মতি জানালো। অ্যান্ড অ্যাজ সি নোডেড, যখন সে মাথাটা নাড়লো, দ্য বেল ক্ল্যাঙ্কড, মানে কি ঘন্টাটাও বেজে উঠলো, অ্যান্ড দ্য ট্রেন স্লিড ফরওয়ার্ড, অর্থাৎ স্লাইডের পাস্ট ফ্রম স্লিড, ট্রেনটা আস্তে আস্তে করে সামনের দিকে এগোতে লাগলো, ট্রেনটা আস্তে আস্তে করে সামনের দিকে কী করতে লাগলো, এগোতে লাগলো। আই হ্যাড টু রেঞ্চ মাই হ্যান্ড, আই হ্যাড টু রেঞ্চ, রেঞ্চ শব্দের অর্থ হচ্ছে ছিনিয়ে নেওয়া। এখানে দেখো হ্যাড টু কখন ইউজ করা হয়, যখন পাস্ট টেন্সে মানে অতীতকালে বাধ্যবাধকতা বোঝায় তখন আমরা হ্যাড টু ব্যবহার করি। আই হ্যাড টু ডু দ্য ওয়ার্ক, আমাকে কাজটা করতে হতো, ঠিক আছে, আই হ্যাড টু ডু দ্য ওয়ার্ক, এরকম আমরা বলতে পারি, আই হ্যাড টু গো টু স্কুল, এরকম যে বাক্যগুলো রয়েছে। তাহলে আই হ্যাড টু রেঞ্চ মাই হ্যান্ড, আই হ্যাড টু রেঞ্চ, আমাকে ছিনিয়ে নিতে হয়েছিল, মাই হ্যান্ড, আমার হাত, অ্যাওয়ে ফ্রম দ্য গার্ল, মেয়েটির কাছ থেকে, অ্যান্ড রান ফর দ্য মুভিং ট্রেন, এবং চলন্ত ট্রেনের জন্য আমি কি করেছিলাম, দৌড়াতে শুরু করেছিলাম, ঠিক আছে। তাহলে আই হ্যাড টু রেঞ্চ, এখানে দুটো হ্যাড টুটা কার কার সঙ্গে যুক্ত আছে, দেখো প্রথমে হ্যাড টুটা যুক্ত রয়েছে কার সঙ্গে, টু রেঞ্চের সঙ্গে, আই হ্যাড টু রেঞ্চ, আবার তার সঙ্গে আই হ্যাড টু রান ফর দ্য মুভিং ট্রেন, মানে হ্যাড টুটা রেঞ্জের সঙ্গেও যেমন যুক্ত রয়েছে সেরকম রানের সঙ্গেও যুক্ত রয়েছে। তাহলে আই হ্যাড টু রেঞ্জ মাই হ্যান্ড অ্যাওয়ে ফ্রম দ্য গার্ল, অর্থাৎ আমাকে কী করতে হয়েছিল, আমার হাতটাকে কী করতে হয়েছিল, ছিনিয়ে নিতে হয়েছিল সেই মেয়েটির কাছ থেকে। আবার আমি বলতে পারি আই হ্যাড টু রান ফর দ্য মুভিং ট্রেন, এবং আমাকে দৌড়াতে হয়েছিল সেই চলন্ত ট্রেনটির জন্য, মানে চলন্ত ট্রেনে ওঠার জন্য। ওকে, তাহলে হ্যাড টুর ইউজটা আমরা দেখতে পেলাম। তারপরে চলে যাচ্ছি, দেখো দিস টাইম, এই সময়, আই ডিড নট ফরগেট হার, আমি কিন্তু তাকে ভুললাম না, ঠিক আছে। আগের বার যখন মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল তখন আমি যখন দেহেরা যাই, বিভিন্ন ঘটনা যখন আমার মাথায় এসেছিল তখন তাকে ভুলে গিয়েছিলাম। দিস টাইম আই ডিড নট ফরগেট হার, এইবার কিন্তু আমি তাকে ভুললাম না, মানে বুঝতে পারছো, একেবারে যেন মনের মণিকোঠায় অন্তরের মধ্যে যেন গেঁথে গেল সেই মেয়েটি। সি ওয়াচ উইথ মি ফর দ্য রিমাইন্ডার অফ দ্য জার্নি, সি ওয়াচ উইথ মি ফর দ্য রেস্ট অফ দ্য জার্নি, আমরা বলতে পারি রিমাইন্ডারের নিয়ারেস্ট মিনিং কি, রেস্ট। তাহলে সি ওয়াচ উইথ মি, সে আমার সঙ্গে থেকে গেল, ফর দ্য রিমাইন্ডার অফ দ্য জার্নি, অর্থাৎ পুরো জার্নিটা জুড়ে, অ্যান্ড ফর লং আফটার, তারপরেও আরও বেশি সময় ধরে। তাহলে সি ওয়াচ উইথ মি ফর দ্য রিমাইন্ডার অফ দ্য জার্নি, অর্থাৎ পুরো জার্নিটা, পুরো যাত্রাটা আমার মধ্যে সে রয়ে গেল, আমার মনের মধ্যে সে রয়ে গেল। ফর লং আফটার, অর্থাৎ তারপরেও বেশ কিছু সময় সে আমার সঙ্গে বা আমার মনের মধ্যে রয়ে গেল।
অল দ্যাট ইয়ার, পুরো বছর। সি ওয়াচ ব্রাইট, সে ছিল উজ্জ্বল। লিভিং থিং, যেন একটা প্রাণবন্ত জিনিসের মতো সে আমার মণিকোঠায় যেন বিরাজিতভাবে বা বিরাজ করে রইল। অ্যান্ড হোয়েন দ্য কলেজ টার্ম ফিনিশ, যখন কলেজের টার্ম মানে কি, কলেজের মেয়াদ শেষ হলো, আই প্যাকড ইন হেস্টি, আমি তল্পা গুছিয়ে নিলাম, ইন হেস্টি মানে কি তাড়াহুড়ো করে, অ্যান্ড লেফট ফর দেহেরা আর্লিয়ার দ্যান ইউজুয়াল, এবং লেফট ফর দেহেরার উদ্দেশ্যে, দেহরাদুনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আর্লিয়ার দ্যান ইউজুয়াল, অর্থাৎ আমি যেরকমটা যাই তার থেকেও আগে আমি কি করেছিলাম, দেহরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। মাই গ্র্যান্ডমাদার উড বি প্লিজ, আমার ঠাকুমা আনন্দিত হবেন, অ্যাট মাই ইগারনেস, আমার আগ্রহ দেখে, টু সি হার, অর্থাৎ তাকে আমি দেখতে যাচ্ছি, এই আগ্রহটা দেখে আমার ঠাকুমা কী হবেন, খুব খুশি হবেন। আসলে ঠাকুমাকে তো দেখতে যায়নি, মেন উদ্দেশ্য কি, সেই দেউলি স্টেশনে যে মেয়েটি রয়েছে তার সাক্ষাৎ করার জন্য ন্যারেটর যাচ্ছেন। তো যাই হোক, মাই গ্র্যান্ডমাদার উড বি প্লিজ, আমার ঠাকুমা খুশি হবেন, অ্যাট মাই ইগারনেস, আমার আগ্রহ দেখে, টু সি হার, আমি তাকে দেখতে যাচ্ছি, মানে ছুটি পড়ার সঙ্গে সঙ্গে ন্যারেটর যাচ্ছে ঠাকুমাকে দেখতে। এটা যদি ঠাকুমা দেখেন তাহলে নিশ্চয়ই খুশি হবেন, এটা ন্যারেটর বলছেন। তারপরে কি বলেছে দেখো, আই ওয়াচ নার্ভাস, আচ্ছা আমি নার্ভাস হয়ে পড়েছিলাম, ঠিক আছে। তাহলে আই ওয়াচ নার্ভাস অ্যান্ড অ্যাংশাস শব্দের অর্থ হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত। অ্যাংশাস শব্দের অর্থ কি, দুশ্চিন্তাগ্রস্ত। তাহলে আই ওয়াচ নার্ভাস, আমি ঘাবড়ে গিয়েছিলাম, নার্ভাস মানে আমরা বলতে পারি ঘাবড়ে যা, তাহলে আই ওয়াচ নার্ভাস, আমি ঘাবড়ে গিয়েছিলাম, অ্যান্ড অ্যাংশাস মানে চিন্তিত বা উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম, অ্যাজ দ্য ট্রেন ড্রিউ ইনটু দ্য দেউলি, যখন ট্রেনটা দেউলি স্টেশনে প্রবেশ করলো। বিকজ, কারণ, আই ওয়াচ ওয়ান্ডারিং, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ইউজ দেখতে পাচ্ছ তোমরা, আই ওয়াচ ওয়ান্ডারিং, আমি বিস্মিত হয়েছিলাম, হোয়াট আই শুড সে টু দ্য গার্ল, অর্থাৎ আমার মেয়েটিকে কি বলা উচিত, অ্যান্ড হোয়াট আই শুড ডু, এবং তার সঙ্গে কি করা উচিত, এই বিষয়টা নিয়ে আই ওয়াচ ওয়ান্ডারিং, আমি বিস্মিত হয়ে গিয়েছিলাম, আমি একটু হতচমকিত হয়ে পড়েছিলাম। আই ওয়াচ ডিটারমাইন্ড, আমি মনস্থির করেছিলাম বা আমি দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম, দ্যাট যে, আই উড নট স্ট্যান্ড হেল্পলেসলি বিফোর হার, আমি তার সামনে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না। তাহলে আই ওয়াজ ডিটারমাইন্ড, আমি দৃঢ়প্রতিজ্ঞ হয়েছিলাম, দ্যাট যে, আই উড নট স্ট্যান্ড হেল্পলেসলি বিফোর হার, আমি তার সামনে হেল্পলেসলি মানে কি অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না। হার্ডলি এবল টু স্পিক, হার্ডলি শব্দের অর্থ হচ্ছে না এর সমান, হার্ডলি এবল টু স্পিক অর ডু এনিথিং অ্যাবাউট মাই ফিলিং, অর্থাৎ হার্ডলি এবল টু স্পিক অর ডু এনিথিং অ্যাবাউট মাই ফিলিং মানে কি, আমি আমার অনুভূতিগুলো প্রকাশের বিষয়ে হার্ডলি এবল টু স্পিক মানে কি নিশ্চুপ থাকবো না, হার্ডলি এবল টু স্পিক মানে কি আমি চুপচাপ থাকবো না, আর ডু এনিথিং অ্যাবাউট মাই ফিলিংস, আমার অনুভূতিগুলো প্রকাশের বিষয়ে আমি কিন্তু চুপচাপ থাকবো না, নিশ্চুপ থাকবো না, মানে কি আমি আমার অনুভূতিগুলো কি করব, প্রকাশ করব, এটাই বলা হয়েছে। তাহলে আই ওয়াজ ডিটারমাইন্ড, আমি দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম, দ্যাট যে, আই উড নট স্ট্যান্ড হেল্পলেসলি বিফোর হার, আমি তার সামনে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না। হার্ডলি এবল টু স্পিক, অর্থাৎ চুপচাপ থাকবো না, নিশ্চুপ থাকবো না, অর ডু এনিথিং অ্যাবাউট মাই ফিলিংস, আমার অনুভূতিগুলো প্রকাশের ব্যাপারে। ওকে, তারপরে কি বলা হচ্ছে দেখো, দ্য ট্রেন কেম টু দেউলি, অর্থাৎ ট্রেনটা দেউলিতে এলো, অ্যান্ড আই লুকড আপ অ্যান্ড ডাউন দ্য প্ল্যাটফর্ম, আমি প্ল্যাটফর্মের এদিক ওদিক তাকালাম, আই লুকড আপ অ্যান্ড ডাউন মানে এদিক ওদিক, ঠিক আছে, আই লুকড আপ অ্যান্ড ডাউন, আমি এদিক ওদিক তাকালাম, দ্য প্ল্যাটফর্মের, বাট আই কুড নট সি দ্য গার্ল এনিহোয়ার, বাট কিন্তু আই কুড নট সি দ্য গার্ল এনিহোয়ার, আমি মেয়েটিকে কোথাও দেখতে পেলাম না। আই ওপেন দ্য ডোর, আমি দরজাটা খুললাম, স্টেপড অফ দ্য ফুটবোর্ড, ঠিক আছে, তারপর আমি কি করলাম, সেই ফুটবোর্ড মানে কি পাদানি দিয়ে নামলাম, আই ওপেন দ্য ডোর, আমি দরজাটা খুললাম, স্টেপড অফ দ্য ফুটবোর্ড, পাদানি দিয়ে নামলাম। আই ওয়াজ ডিপলি ডিসঅ্যাপয়েন্টেড, আমি ভীষণভাবে কি হয়েছিলাম, হতাশাগ্রস্ত হয়েছিলাম, আমি খুব হতাশ হয়ে পড়েছিলাম। আই ওয়াজ ডিপলি ডিসঅ্যাপয়েন্টেড, আচ্ছা ডিসঅ্যাপয়েন্টেড শব্দের অর্থ হচ্ছে হতাশ হওয়া, ঠিক আছে, আমি ভীষণ হতাশ হয়েছিলাম, অ্যান্ড ওভারকাম বাই আ সেন্স অফ ফোরবোর্ডিং, এবং আমার মধ্যে কী হয়েছিল, আমার মনে হতে লাগলো যেন খারাপ কিছু ঘটতে চলেছে, ঠিক আছে। তাহলে আই ওয়াজ ডিপলি ডিসঅ্যাপয়েন্টেড, আমি খুব হতাশ হয়েছিলাম, অ্যান্ড ওভারকাম বাই আ সেন্স অফ ফোরবোর্ডিং শব্দের অর্থ হচ্ছে যে আমার মনে হতে লাগলো যেন কিছু খারাপ ঘটতে চলেছে। আমরা যদি ফোরবোর্ডিং শব্দের অর্থটা জানতে চাই সেক্ষেত্রে পূর্বাভাস হবে, অর্থাৎ আমার মনের মধ্যে পূর্বাভাস একটা সৃষ্টি হলো যেন খারাপ কিছু আসতে চলেছে। তাহলে ওভারকাম বাই আ সেন্স অফ ফোরবোর্ডিং শব্দের অর্থ হচ্ছে যে মনে হতে লাগলো যে যেন কিছু খারাপ ঘটতে চলেছে, ঠিক আছে, মানে পূর্বাভাস একটা সৃষ্টি হলো আমার মনের মধ্যে যেন কিছু খারাপ হতে চলেছে। তারপরে কি বলেছে দেখো, আই ফেল্ট আই হ্যাড টু ডু সামথিং, আমি অনুভব করলাম আই হ্যাড টু ডু সামথিং, অতীতকালে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, ওই জন্য হ্যাড টু ইউজ করা হয়েছে, আই হ্যাড টু ডু সামথিং, আমাকে কিছু করতে হবে। অ্যান্ড সো আই র্যান আপ টু দ্য স্টেশন মাস্টার, আমি স্টেশন মাস্টারের কাছে দৌড়ে গেলাম, অ্যান্ড সেট, বললাম,
ডু ইউ নো দ্য গার্ল, অর্থাৎ আপনি কি মেয়েটিকে জানেন, হু ইউজ টু সেল বাস্কেট হিয়ার, যেখানে ঝুড়ি বিক্রি করতো। তাহলে কি বলছে, এটা কিন্তু ন্যারেশন চেঞ্জ করবে। ডু ইউ নো দ্য গার্ল, আপনি কি মেয়েটিকে জানেন, হু ইউজ টু সেল বাস্কেট হিয়ার, যেখানে ঝুড়ি বিক্রি করতো। নো বলছে না। আই ডোন্ট বলছে আমি জানি না, সেড দ্য স্টেশন মাস্টার, অর্থাৎ স্টেশন মাস্টার বলেছিলেন। অ্যান্ড ইউ উড বেটার গেট অন দ্য ট্রেন ইফ ইউ ডোন্ট ওয়ান্ট টু বি লেফট বিহাইন্ড, বলছে ইউ উড বেটার গেট অন দ্য ট্রেন, অর্থাৎ আপনার ভালোই হবে, ঠিক আছে। ইউ উড বেটার গেট অন দ্য ট্রেন, অর্থাৎ আপনি যদি ট্রেনে চেপে পড়েন ভালোই হবে। ইফ ইউ ডোন্ট ওয়ান্ট টু বি লেফট বিহাইন্ড, যদি না আপনি পিছনে পড়ে যেতে চান, অর্থাৎ যদি না ট্রেনটা আপনাকে ছেড়ে চলে যায়, এটা যদি আপনি চান, অবশ্যই আপনাকে কী করতে হবে, ট্রেনে উঠে পড়তে হবে। তাহলে সেটাই আমি বলছি, দেখো নো আই ডোন্ট, আমি জানি না, সেট দ্য স্টেশন মাস্টার, অর্থাৎ স্টেশন মাস্টার বললেন। অ্যান্ড ইউ উড বেটার গেট অন দ্য ট্রেন ইফ ইউ ডোন্ট ওয়ান্ট টু বি লেফট বিহাইন্ড, অর্থাৎ আর আপনি তাড়াতাড়ি ট্রেনে উঠুন যদি না চান ট্রেন আপনাকে ছেড়ে চলে যাক, তাহলে আপনি তাড়াতাড়ি আপনাকে কী করতে হবে, ট্রেনে উঠতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে পার্ট 2 বেশ কিছুটা অংশ আমরা এই গল্পটির আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। তো চলো, তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে পার্ট 3-তে, এবং সেই সঙ্গে আমাদের এই যে দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি, এটা শেষ হওয়ার সাথে সাথে আমরা এখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্নের সেট প্র্যাকটিস করব। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এরকম ধরনের ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা যাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।